আমি আছি খুলনা রেলওয়ে স্টেশনের সামনে। এই যে দেখা যাচ্ছে রেলওয়ে স্টেশন খুলনা, প্রায় যে লাগাই দিচ্ছে রেলওয়ে স্টেশনের ভিতরে একদম মাঝখানে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। দিস ইজ সাজিদ হোসেন অ্যান্ড ওয়েলকাম টু মাই অ্যানাদার ব্লগ। আজকের ব্লগটা সকাল থেকে শুরু হচ্ছে একদম। সো আজকে আমরা বেরোইছি আর কি খুলনা রেলওয়ে স্টেশনে যাব, নতুন যে রেলওয়ে স্টেশনে ছিল ওখানে। আমার ভাইয়া যাচ্ছে আমার সাথে। আমরা এখন গাড়িতে উঠবো। এই তো রোডের সামনে চলে আসছি প্রায়। ডিরেক্টলি আপনাদের সাথে দেখা হচ্ছে লোকেশনে যেয়ে। সো গাইস, ফাইনালি আমি কোথায় আছি আপনারা দেখতে পাচ্ছেন। আমি আছি খুলনা রেলওয়ে স্টেশনের সামনে অ্যান্ড এই যে দেখা যাচ্ছে রেলওয়ে স্টেশন খুলনা। আমরা এখন ভিতরে যাব। ভাইয়া চলো, তুমি কি ট্রেনে উঠছো কখনো? না ভাইয়া, ওঠো নাই। কি কারণে? ট্রেন আছে, চলো দূরে হাঁটো দিতে। গাইস, ট্রেন আছে ভিতরে। এখন টিকিট ছাড়া একদম ট্রেনে জাংশনের সামনে যেতে দেবে কিনা জানি না। আর এই সময়টা তো অনেক যাত্রীর ভিড়ও আছে দেখছি। আমরা এখন ভিতরে ঢুকবো, তো চলেন তাহলে। আমাদের খুলনা বিভাগের সব থেকে বড় রেলওয়ে স্টেশন হচ্ছে এটা। কত বড় দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে প্রায় মানে নিচে টিকিট কাউন্টার আর উপরে এইগুলো সবই হচ্ছে আবাসিক হোটেল রুম। অ্যান্ড এই সাইডে বড় জাংশন। এই যে ঢুকে গেলাম আমরা ভিতরে অ্যান্ড সামনে এটা হচ্ছে মেন টিকিট কাউন্টার। এখানে অনেকগুলো কাউন্টার আছে অ্যান্ড এই উপরেগুলো হচ্ছে হোটেল। খুবই সুন্দর একটা জায়গা না এটা? এখানে হোটেল রুম পাওয়া যায় আর কি। গাইজ, আমি দাঁড়ায় আছি রেলওয়ে স্টেশনের ভিতরে একদম মাঝখানে আর কি। ও গাইজ, আমার পিছনে দেখতে পাচ্ছেন ট্রেন জাংশন আর কি। এখানে এখন দুইটা ট্রেন দাঁড়ায় আছে আর এইখানে এই জায়গাটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা জায়গা। গাইজ, রাইট নাও আমরা আছি ট্রেন জাংশনের ভিতরে। আর এটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে লোকাল ট্রেন যেটা হচ্ছে খুলনা টু যশোর বা অন্যান্য আরও অনেক জায়গায় যায়। আর এটা দেখতে পাচ্ছেন হচ্ছে যেটা কি এক্সপ্রেস, এটা হ্যাঁ আন্তনগর এক্সপ্রেস। এটা কাইন্ড অফ ভিআইপি ট্রেন অ্যান্ড এটাতে এসি কেবিনও আছে, তাই না? কিন্তু খুব স্যাডলি গাইজ, আমি কখনো কোনো ট্রেনেই উঠি নাই, মানে ট্রেন জার্নি করা হয় নাই কখনো। তুমি কি ট্রেন জার্নি করেছো? না ভাই, আমারও কোথায় হয়নি, আমি কোথায় যাবো? ট্রেন করো নাই? তাইলে একসাথে আমরা ট্রেন জার্নি করবো একসময়। ওকে গাইজ, লোকাল এক্সপ্রেসটা ছেড়ে দিয়েছে অলরেডি। আচ্ছা, ওই যে একটা ট্রেন আসতেছে ওটা হচ্ছে পুরনো জাংশন আর এটা আমরা আছি হচ্ছে নতুন ট্রেন স্টেশনে। কত বড় দেখেন গাইজ, সকালবেলা এসে দেখছি প্রচুর ট্রেন এখানে দাঁড়ানো। অলরেডি একটা চলে গেছে আর এই দুইটা, আমি একটা আসি। কি ভাবো ভাইয়া দাঁড়ায় দেখছিলাম একটু ভিতরে আসছি, একটু ভেতরে যাবো এই জন্য। ভিতরে দেখবে, এই সাইড দিয়ে চলো, এদিক দিয়ে দেখে আসি কি অবস্থা। এত গন্ধ ট্রেনে, তাই না? ও, আমি কিন্তু প্রথমবার উঠছি এটা। এইটা মনে হয় নতুন ইঞ্জিন না গাইস? ট্রেনের আরও একটা ইঞ্জিন এসে লেগে যাচ্ছে এখানে। আচ্ছা, ইঞ্জিন লাগা আমি দেখিনি কোনোদিন, আজকে দেখি কেমনে লাগে। আস্তে আস্তে এসে লেগে যাবে। কই লাগলো না কেন গাইস? ট্রেনের ইঞ্জিন বগির সাথে কেমনে লাগায় সেটা দেখবো আজকে। যে লাগাই দিচ্ছে, ওরে বাবা কি কাহিনী! দেখছস কত রিক্স ভাই? হেভি রিক্স কিন্তু লাগানো। রেলওয়ে স্টেশনে কেউ আসলে এখানে এসে ছবি তোলে খুলনা, তাই না? হ্যাঁ, ওভাবে তোমার লাফালাফি করে ছবি তোলার দরকার নেই। কাছে যে ট্রেন চলে যাচ্ছে, হেভি লাগতেছে তাই না? এই যে ঠিক এইখানটাই ছবি উঠাই, যদি কেউ আসে এখানে আমরা উঠাই, দেখা যাবে। ফাইনালি ট্রেনটা টাটা বাই বাই। তো দেখাই ফেলছি ওখানে। ও গাইস, যতটুকু পারছি শর্ট টাইমের মধ্যে আপনাদের রেল স্টেশনটা দেখানোর চেষ্টা করছি। অ্যান্ড আজকের ভিডিওটা আসলে এই পর্যন্তই। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও।